হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে 20 ওয়াট এলইডি লাইট একদম ফ্রিতে সার্ভিসিং করবেন। আমরা দুইটি লাইট সার্ভিসিং করে আপনাদেরকে দেখাবো। দুইটি লাইট দুই রকমভাবে নষ্ট হয়েছে। আপনি এই লাইটটিতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাইটগুলো কিন্তু ঠিক আছে দেখাচ্ছে। আর এই লাইটটি দেখেন, এই লাইটটিতে কিন্তু একটা লাইট পুরা দেখা যাচ্ছে। যেহেতু ওই লাইটটিতে দেখা যাচ্ছে না কোনো জায়গায় পুরা, আমরা ওইটি কিভাবে সার্ভিসিং করবো দুইটি আপনি দেখেন। তাহলে চলুন আমরা প্রথমে টেস্ট করব লাইটটি আসলেই নষ্ট না ঠিক। এই যে আমরা টেস্ট করলাম একটি সকেটে লাগিয়ে, লাইটটি কিন্তু নষ্ট দেখাচ্ছে। তাহলে চলুন এখন আমরা লাইটটি সার্ভিসিং করব। আমরা যে এলইডি লাইটটি পুরা দেখতেছি, এখানে আমরা একটি কেবল দিয়ে শর্ট দিব। শর্ট দেওয়ার পর দেখেন লাইটটি কিন্তু জ্বলছে। তাহলে আমরা বুঝতে পারছি লাইটটি এখানে যদি আমরা শর্ট দিয়ে দেই তাহলে লাইটটি কিন্তু ঠিক হয়ে যাবে। প্রথমে আমরা ওই লাইটটি একটি কাটিং প্লায়ার্স দিয়ে উঠিয়ে ফেলব। লাইটটি উঠানোর পর আমরা এখানে একটু সোল্ডারিং আয়রন দিয়ে আমরা একটু সোল্ডারিং করে নেব। শর্ট দিয়ে দেব, ভালোভাবে শর্ট দিয়ে দেব যেন আমাদের লাইটটির দুইটি প্রান্ত এক হয়ে যায়। আসলে এই লাইটগুলো সিরিজ পদ্ধতিতে বসানো থাকে, তাই একটি লাইট নষ্ট হয়ে গেলে সবগুলা লাইট বন্ধ হয়ে যায়। তাই আমরা একটি লাইট যে নষ্ট হয়ে গেছে এটি আমরা শর্ট দিয়ে দিলাম। এখন আমরা দেখব লাইটটি ঠিক হয়েছে কিনা। প্রথমে আমরা একটি সকেট নেব আর একটি হোল্ডার নেব লাইটটি বসানোর জন্য। আমরা সকেটে আমরা লাগিয়ে দেখতে পাচ্ছেন লাইটটি কিন্তু জ্বলছে। লাইটটি কিন্তু জ্বলছে। এখন আমরা লাইটটির কভার লাগিয়ে টেস্ট করব। লাইটটি কিন্তু সম্পূর্ণ আগের মতোই আলো হচ্ছে। আপনারা চাইলে এইভাবে লাইট সার্ভিসিং করতে পারেন। এখন আমরা 2 নম্বর লাইটটি সার্ভিসিং করব। এই লাইটটিতে কিন্তু কোনো রকম পোড়া দেখাচ্ছে না। এখন আমরা তাহলে এটা কিভাবে সার্ভিসিং করব? তাহলে দেখুন, আমরা ওই কেবলটি আবার নিব। যখন এই কেবলটি লাগিয়ে দুইটি লাইটে শর্ট দিবেন তখন অবশ্যই সতর্কতার সাথে কাজটি করবেন, কারণ এখানে কিন্তু কারেন্টে শর্ট করতে পারে। আপনার হাত যেন এই তারটিতে কখনো না লাগে। প্রত্যেকটা লাইটের গোড়ায় এভাবে শর্ট দিবেন, তাহলে কিন্তু আপনার নষ্ট লাইটটি বের হয়ে আসবে। এখন আমরা সবগুলো লাইটের ভিতরে নষ্ট লাইটটির সন্ধান কিন্তু পেয়ে গেছি। আমরা এই লাইটটি কিন্তু ওই আগের লাইটটির মতোই সেম কাটিং প্লায়ার্স দিয়ে উঠিয়ে নেব এবং সোল্ডারিং আয়রন দিয়ে শর্ট করে দেব ঠিক আগের মতোই। তাহলে চলুন এখন আমরা সোল্ডারিং আয়রনের সাহায্যে ঠিক আগের মতোই শর্ট করে দেব। আমাদের বাল্বটির উপরে কিন্তু সোল্ডারিং করা শেষ। এখন আমরা লাইটটি টেস্ট করব লাইটটি জ্বলে কিনা। এখন আমরা আবারও সকেটে লাগিয়ে দেখব লাইটটিটা আমাদের ঠিক হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন লাইটটি কিন্তু ঠিক হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমাদের চ্যানেলের আপডেট ভিডিও সবার আগে আপনি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।